আসসালামু আলাইকুম গাইস। এখানে আমাদের লাইনের কাজ করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতেছেন যে এখানে দুই সাইডে যে রেল লাইনগুলো, এই রেল লাইনগুলো খুলে এখানে খালি করা হয়েছে এবং একবারে ওদিকে যদি খেয়াল করেন দেখেন যে কিছু লোক কাজ করতেছে এবং তারা যেটা করতেছে যে এই যে এখানে যে স্টিল স্লিপারগুলো আছে, এই স্টিল স্লিপারগুলো আগে ছিল। আমরা পুরান লাইনটা দেখাই, পুরান লাইন দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন যে স্টিল স্লিপার, এই সেই স্টিল স্লিপার যেটাকে তুলে আর কি খুলে ফেলা হচ্ছে এগুলো। এবং এখানে যে কংক্রিট স্লিপারগুলো দেখতে পারতেছেন আপনারা, এই কংক্রিট স্লিপারগুলো এখানে বসানো হবে। এই জন্য আর কি লাইন সম্পূর্ণভাবে খুলে ফেলা হয় এবং ওইখান থেকে একবারে সিরিয়াল মোতাবেক সবগুলো সারি সারি করে কংক্রিট স্লিপার বসানোর পরেই এই রেলগুলো তুলে ফিট দেওয়া হবে। আর এখানে আমরা যেটা দেখতেছি যে এখানে কিন্তু কাজ চলতেছে। আমরা দেখতেছি যে এখানে লাইনের সম্পূর্ণ লাইনকে করে ফেলছে, লাইন চুট করে ফেলছে এবং ওদিকে বেকু দিয়ে লাইনরে সরানো হইতেছে এবং যে গেটের সাথে যে আপনার ফিক্স ছিল লাইনটা, সেই লাইনটাকে কিন্তু খুলে ফেলা হচ্ছে এবং সেখানে আবার নতুন করে স্লিপার বসিয়ে আবার লাইনটাকে ফিট দেওয়া হবে। এখান থেকে স্লিপারগুলো তোলা হবে। তো আশা করি আমি রেল সংক্রান্ত সকল ভিডিও আপনাদের মাঝে আনবো দেখানোর জন্য, কেননা এইসব ভিডিও নিয়ে এখনও তেমন কেউ রেলওয়েতে কাজ করে না। বাট আমি এইসব ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আপনারা কী কী দেখতে চান সেগুলো আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আবার। বেগুটাকে লাইনের উপর দিয়ে নিয়ে আসা হইতেছে।